হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা মিনি হোম থিয়েটার রিপেয়ারিং করে দেখাবো। যে হোম থিয়েটারটার মধ্যে সাউন্ডের প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে কি এক সাইড বাজছে, এক সাইড বাজছে না। যেরকম আমাদের সাউন্ডের আরএল থাকে রাইট লেফট সাইডের মধ্যে এক সাইড বাজছে, সাইড বাজছে না। চলুন দেখা যাক। দেখুন গাইস, তাহলে বাজিয়ে দেখায় কি প্রবলেমটা হচ্ছে। বক্স কিন্তু বাজছে না। এটা ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু এটা ঠিক নেই, বাজছে না। চলুন তাহলে দেখা যাক। আমরা মিটারটাকে কন্ট্রোলারে লাগিয়ে বাজারে দিয়ে আমরা দেখব কি প্রবলেম হচ্ছে। তাহলে আমরা চেক করি। তার ঠিক আছে আমাদের। আইসিও ঠিক আছে, মোটামুটি দেখলাম। অনেক সময় কি হয়, আমাদের যখন ওয়েদারটা একটু স্যাঁতস্যাঁতে থাকে তখন আমাদের এই সালফার পড়ে যায় কিছু কিছু জায়গায় বোর্ডের পেছনে। তো এইটাকে আমরা একবার একটুখানি ঝালাই করে দেখব যে কোনো জায়গায় যদি লুজ কালেকশান হয় তাহলে সেই সব জায়গাগুলোতে আমরা ঝালাই করে দিলে কি হবে, জিনিসটা ওখানে পুরোপুরি ঠিকঠাকভাবে লাইনটা যাবে বা কানেকশানটা পুরোপুরি হবে। এই সব জায়গাগুলো সালফার পড়ে গেছে। এইসব জায়গাগুলোকে একবার করে ঝালাই করে নেবো, কারণ অনেক দিন থাকার পরে বোর্ডে আমাদের একটা সালফার পড়ে। যে সালফারগুলো পড়ে সেগুলো এরকম কালো কালো হয়ে যায়। কিছু কিছু জায়গায় সালফারের পড়ে গিয়ে পুরনো হয়ে গেলে তখন এগুলো কালো কালো হয়ে যায়। তো এইটার মধ্যে আমরা একবার নতুন করে ঝালাই করে নেব, নিয়ে একবার চেক করে দেখব। আইসির গোড়াগুলো আমরা মেন দেখব আগে, কারণ এই গোড়াগুলোই যখনই সালফার পড়বে তখন সাউন্ডটা না প্রবলেম হয়। আমরা দেখলাম যে ওয়্যারের মনে হয় কোনো সমস্যা হতে পারে, তো ওয়্যারগুলো আমরা একবার ঝালাই করে দেখে নিই। ওয়্যার ঝালাই করলে আশা করি মনে হয় হয়ে যাবে। এখানে যে সাউন্ডের সিস্টেমের যে সকেটটা দেওয়া রয়েছে, এই যে সকেটটা, এই যে সকেট, এই সকেটের পেছনে আমরা এই তার তিনটে একসঙ্গে জয়েন করে দেবো। দেখবেন কারোর সঙ্গে যেন না কারো সেটে যায়। চলুন তাহলে একবার টেস্ট করি। তো আমরা একবার চেক করে দেখে নিই যে এটা ঠিক হচ্ছে কি না। হ্যাঁ, দু সাইডই বাজছে, সবই বক্স বাজছে। এরকম দেখো, তুমি বলো। বন্ধুরা, তাহলে ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিন।